আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ম্যাজিক ম্যান। এটা অসাধারণ। যাদের ঘরে ছোট বাচ্চা সর্দি কাশিতে রাতে ঘুমাতে পারে না, নাক বন্ধ হয়ে যায়, তারা এটা তৈরি করে একবার হলেও দেখতে পারেন। এতে বাচ্চার অনেক উপকারে আসবে। ঘরে পুরনো যে মোমগুলো আছে, একটা পুরনো পাতিলায় এভাবে গলিয়ে তার ভিতরে আমি 1 চামচ ভিক্স দিয়েছি, আপনারা আরও বাড়িয়ে দিতে পারেন। মোম আর ভিক্স গলে গেলে যে কোনো একটা পাত্রে ঢেলে দিয়ে তার উপরে একটা সুতা, মোমের সুতা দিয়ে কিছুর মাধ্যমে ধারা করে রাখতে হবে। কিছুক্ষণ পরে ঠান্ডা হয়ে গেলে দেখতে পারবেন আস্তে আস্তে মোম তৈরি হয়ে গেছে। এটা যখন বাচ্চার ঠান্ডা রাখবে তখন রাত্রে জ্বালালে আস্তে আস্তে বাচ্চা নাক খুলে যাবে এবং সুন্দর মতন বাচ্চাটা ঘুমাতে পারবে। তাই এর নাম রেখেছি ম্যাজিক মন। টাটা, আসসালামু আলাইকুম, বাই বাই।